বন্ধুরা, সাধারণত আমাদের দু রকমের কাশি বেশি হয়ে থাকে। একরকম কাশি যেটার মধ্যে বেশিরভাগ কফ থাকে, অর্থাৎ স্লেম আবার হতে থাকে। আর এক রকম কাশি যেটার মধ্যে কোনো কফ থাকে না। আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জানবো শুকনো কাশি কি কি কারণে হয় এবং কোন কোন সিরাপের সাথে কোন কোন ট্যাবলেটগুলো নিলে পরে আমরা এই কাশি থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারি। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে ঠান্ডা গরমের জন্য বা কোনো ঠান্ডা জিনিস খাওয়ার সাথে সাথে আমাদের ঠান্ডা লেগে এই কাশি হতে পারে। আবার ফুলের পরাগরেণু, দূষণ, ধুলো ময়লা বা কোনো রাসায়নিক থেকে অ্যালার্জির কারণে আমাদের এই শুকনো কাশি হতে পারে। এছাড়াও ফ্লু, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক থেকে আমাদের গলা ও শ্বাসযন্ত্র সংক্রমিত হয়ে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাঁপানি, টিবি রোগের কারণেও আমাদের এই শুকনো কাশি হতে পারে। শুকনো কাশিটা ঠিক করার জন্য কি কি ওষুধ কেমন মাত্রা কতবার নিতে হবে স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো। আপনাকে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে পরে ওষুধ কিভাবে খাওয়াতে হবে, কত মাত্রা খাওয়াতে হবে এটা আপনারা বুঝতে পারবেন না। শুকনো কাশি খুবই বিরক্তিকর হয়, তাই কাশিটা কম করার জন্য আমাদের প্রথমে খুব একটা ভালো সিরাপ খেতে হবে। এই সব সিরাপগুলির মধ্যে যে কোনো একটি সিরাপ আপনারা নিতে পারেন। এই সব সিরাপগুলির মধ্যে একই কেমিক্যাল মিলানো আছে। ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইড আছে 10 mg, ক্লোরোফেনারামাইড ম্যালয়েড আছে 2 mg, আর ফেনাইলোফেরাইন আছে 5 mg। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই যে কেমিক্যালগুলো কিভাবে আলাদা আলাদা কাজ করে, অর্থাৎ এই কেমিক্যালগুলোর কাজ কি। ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইড যেটা কিনা 10 mg থাকে, এর মেন কাজ হলো আমাদের কাশিটাকে কম করা। অর্থাৎ আমরা যে লাগাতার কাশতে থাকি, বারবার যে কাশিটা হয়, সেই কাশির মাত্রাকে এটা অনেক কম করে দেয়। ক্লোরোফেনারামাইড ম্যালয়েড আর ফেনাইলফেরিন এই দুটোর কাজ হলো আমাদের চোখ থেকে, নাক থেকে যে জল আসে, সর্দি বারবার হতে থাকে, এটা সর্দির মাত্রাকে অনেকটা কম করে দেয়। কম কাশির জন্য এই সিরাপগুলি সাধারণত 7.5 ml করে দিনে 3 বার, অর্থাৎ সকাল, দুপুর, রাত্রি খাওয়ার পরে নিতে হয়। আর বেশি কাশির জন্য এই সিরাপগুলি 10 ml দিনে 3 বার, সকাল, দুপুর, রাত্রে খাওয়ার পরে নিতে হয়। এইভাবে দিনে 3 বার 5 থেকে 7 দিন এই সিরাপগুলি নিতে হয়। প্রথমে 2 থেকে 1 দিন খাওয়ার পরে কাশি অনেকটা কম হয়ে যায়, কিন্তু এই সিরাপগুলি নিয়ে আপনারা বন্ধ করবেন না। 5 থেকে 7 দিন কন্টিনিউ খাবেন। এই কাশিতে আমাদের গলাতে সুড়সুড়ি, চুলকুনি, জ্বালা পড়ার অনুভূতি হয়। মনে হয় গলাতে কিছু একটা আটকে আছে, যার জন্য আমাদের বারবার কাশি হতে থাকে। এমনকি রাত্রে ঘুমের মধ্যেও কাশি হতে থাকে। এই সব রকম সমস্যা দূর করার জন্য শুকনো কাশিতে আমাদের এই 2 নম্বর ওষুধটা খুবই দরকার। এখানে এই সব ট্যাবলেটগুলির মধ্যে একই ঔষধ মিশানো আছে। লিভোসাট্রাজিন আছে 5 mg আর মন্টেলুকাস আছে 10 mg। লিভোসাট্রাজিন এখানে কিভাবে কাজ করে? লিভোসাট্রাজিন আমাদের যেমন কাশতে কাশতে আমাদের গলা ধরে যায়, গলা ভারী হয়ে যায়, গলাতে সুড়সুড়ি, চুলকুনি, যে জ্বালা পড়া ভাব থাকে, সেটাকে এই লিভোসাট্রাজিন কম করে। এছাড়াও এটি আমাদের চোখ, নাক দিয়ে জল আসার মাত্রাকে কম করে এবং কাশির মাত্রাকে অনেকটা কম করে দেয়। আর মন্টেলুকাস সোডিয়াম গলা ও শ্বাসনালীর প্রদাহকে কম করে আমাদের শ্বাসনালীগুলিকে প্রশস্ত করে দেয়। ফলে আমাদের যে কাশতে কাশতে শ্বাসকষ্ট হয়, সেটা আমাদের আর হয় না, অনেকটা কম হয়ে যায়। বন্ধুরা, এই ট্যাবলেটটি প্রত্যেক দিন রাত্রে খাওয়ার পরে শোয়ার সময় একবার করে নিতে হয় 5 থেকে 7 দিন পর্যন্ত। এই মন্টেলুকাস লিভোসাট্রাজিন ট্যাবলেটের একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে বন্ধুরা। এই ওষুধটি খেলে পরে আমাদের একটু বেশি ঘুম পায়। তাই আপনারা যদি গাড়ি চালান বা অন্য কোনো ভারী কাজকর্ম করে থাকেন, তাহলে আপনারা খুব সাবধানের সাথে এই ট্যাবলেটটি গ্রহণ করবেন। বন্ধুরা, এই যে সিরাপ আর ট্যাবলেট দুটির কথা বললাম, এই দুটি আমাদের কাশির মাত্রাকে অনেকটা কম করে দেয়, বাড়তে দেয় না। কিন্তু ভিতর থেকে কাশিটা ঠিক করার জন্য, ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণুগুলিকে ধ্বংস করার জন্য আমাদের একটা অ্যান্টিবায়োটিক নেওয়া অত্যন্ত জরুরি। শুকনো কাশির জন্য অনেক রকম অ্যান্টিবায়োটিক আছে, তবে তার মধ্যে দুটো অ্যান্টিবায়োটিক যে দুটো খুব ভালো কাজ করে, সেই দুটো কথা আমি এখানে বলে দেবো। 1 নম্বর অ্যাজিথ্রোমাইসিন আর অন্যটা হচ্ছে কি সেফোডক্সিম। অ্যাজিথ্রোমাইসিন 500 mg দিনে একবার 5 দিন পর্যন্ত নিতে হয়, খাওয়ার আধা ঘন্টা পরে নিতে হয়। এই ঔষধটি খুব কম মাত্রায় কিছু কিছু টাইম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। যেসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় সেগুলো হলো বমি বমি ভাব বা পেটে ব্যথা। অন্য যে অ্যান্টিবায়োটিকটি হলো সেফোডক্সিম 200 mg, এটা দিনে 2 বার করে নিতে হয় 5 দিন পর্যন্ত,
খাওয়ার আধা থেকে 1 ঘন্টা পরে। এই ঔষধটি খুব কম মাত্রায় কখনো কখনো যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেটি হলো পাতলা পায়খানা বা পেটে ব্যথা বা বমি বমি ভাব। বন্ধুরা, শুকনো কাশির জন্য এই ঔষধগুলির সাথে দিনে 3 বার হালকা গরম জলে লবণ দিয়ে গার্গেল করলে গলার ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণুগুলো মারা যায় এবং কাশি থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়। শুকনো কাশির জন্য এই যে 3 রকম ওষুধ আমি বলে দিলাম, এই 3 রকম ওষুধ তো অবশ্যই নিতে হবে। সাথে যদি আপনার জ্বর থাকে তাহলে জ্বরের জন্য আপনি প্যারাসিটামল ঔষধ, কম জ্বরের জন্য 500 mg ট্যাবলেট আর বেশি জ্বরের জন্য 650 mg ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার 3 দিন পর্যন্ত খাওয়ার পরে নিতে হয়। যদি জ্বরের সাথে গলা বুক ব্যথা বা মাথা ব্যথা বা গা হাত পা ব্যথা থাকে তাহলে প্যারাসিটামল ট্যাবলেট না নিয়ে আইবুপ্রোফেন প্লাস বা কমবিফ্লেম এই ট্যাবলেট দুটির মধ্যে যে কোনো ট্যাবলেট একটা নিতে পারেন আপনারা। কেননা এই ট্যাবলেটগুলির মধ্যে আইবুপ্রোফেন থাকে 400 mg, যেটা কিনা আমাদের ব্যথাটা দূর করে, আর প্যারাসিটামল থাকে 325 mg, যেটা আমাদের জ্বরটাকে অনেকটা কম করে দেয়। এই ট্যাবলেটগুলি দিনে 2 থেকে 3 বার 3 দিন পর্যন্ত খেতে হয় খাওয়ার পরে। এই ঔষধগুলির সাথে অবশ্যই একটা গ্যাসের ওষুধ নিতে হবে। আপনি এখন বলবেন আমার তো গ্যাস হয় না, আমি কেন গ্যাসের ওষুধ নেব? তাহলে আপনি ভুল করবেন, কেননা এই ঔষধগুলি খেলে পরে আমাদের পেটের মধ্যে গ্যাস হতে থাকে। তাই বন্ধুরা, সকালে খাওয়ার আগে আমাদের একটা করে গ্যাসের ওষুধ অবশ্যই খেতে হবে। সকালে খালি পেটে এই সকল গ্যাসের ওষুধের মধ্যে যে কোনো আমরা একটা গ্যাসের ওষুধ নিতে পারি। বন্ধুরা, এছাড়াও যদি আপনার মনে আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকুন, ভালো থাকুন আর সাবধানে থাকবেন বন্ধুরা। নমস্কার।